নতুন আরও একটা দিন, আরও একটা সকাল, যে সেই সকালটা শুরু হোক ভগবানের নাম গান দিয়েই। তো চলো শুরু করছি আজকের দিন, আর সবাইকে জানাই গুড মর্নিং। আজকের মর্নিংটা আরও গুড হতে চলেছে, কারণ দেখতে থাকো সেটাই বলবো। নিচে নামতে না নামতেই মামনি বলল, যা পদ্ম গাছের ওখানে যা, একটা বড় সারপ্রাইজ রয়েছে। এসে দেখি বিশাল বড় বড় পাতা হয়েছে, কিন্তু সারপ্রাইজ তো খুঁজে পাচ্ছি না। কিন্তু পাতা সরাতে না সরাতে সারপ্রাইজ হাজির। সত্যি না সত্যি মন ভালো করে দেওয়ার মতন একটা সকাল। এরকম ফুল দেখলে কার মন ভালো হবে না বলো তো? শুধু একাই ফুটেছে সে নয়, নিচেও কিন্তু আরও একটা কুড়ি বেরিয়েছে, সেটাও দু একদিনের মধ্যে ফুটেই যাবে। আর এত বড় বড় পাতা হয়েছে সে তোমাদের কি বলবো। আর কিছু ফটো শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তো সকাল সকাল এক কাপ চায়ের সাথে একটা গুগলি বিস্কিট নিয়ে বসে পড়েছি চা খেতে। ঘড়ির কাঁটায় 9:20। তো চা খাই, সাথে দিয়ে নিই ইন্ট্রো। তো ধন্যী মেয়ের আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি সাথী। চাটা খাওয়া কমপ্লিট করে সোজা রান্নাঘরে চলে এসেছি। মামনি তো রান্না বসিয়েই দিয়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর ওই যে রোজকারের মতো চায়ের বাসনগুলো আজকেও ধুয়ে নিচ্ছি। এটা একটা রোজকার কাজ বলতে পারো। তো চায়ের বাসনগুলো ধুচ্ছি আর মামনির সাথে গল্প করছি ওই পদ্ম ফুল নিয়ে। যখন আমাদের প্রত্যেকটা পদ্ম ফুল ফুটবে তখন না কতই সুন্দর লাগবে। সাথে রান্নাবান্নাও চাপিয়ে দেওয়া হয়েছে, মামনি গেছে একটু বাইরে, সেই জন্য একটু টুকটাক কাজ করে মামনিকে হেল্প করে দিচ্ছি। যতই হোক গরমে রান্না করাটা একটু কঠিন ব্যাপার। দুঃখের কথা তোমাদের সাথে কি বলবো বলো, মানে এত দুঃখ সেটা সত্যি। আর মানে কি বলবো তোমাদের, তোমরা জানোই আমি গত বছর আমার ঘরের এসি ইনস্টল করাই, তার কিছুদিন পর স্টেবিলাইজারও লাগাই। কিন্তু জাস্ট হয়েছে আমার এসিটার 1 বছর বয়স, তার মধ্যেই এসি চলছে না বলা ভুল, এসি চলছে, কিন্তু এসিটা যে ঠান্ডা করবে, মানে যে জন্য এসি কিনি আমরা ঘর ঠান্ডা করার জন্য, সেটা হচ্ছে না, উল্টে গরম হাওয়া বেরোচ্ছে এসি দিয়ে। চিন্তা করতে পারছো, মানে এসি দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে, সেটাই মানে কল করা হয়েছে। আর আমার কপালটা খারাপ যে জাস্ট আমার 1 বছর ক্রস হয়েছে আর এসিটা এরকম প্রবলেম ধরা পড়েছে। আজকে 3-4 দিন মতন হলো যে এই প্রবলেমটা ধরা পড়েছে, তোমাদের গত একটা ভিডিওতে বলেছি। তো দেখা যাক, আজকে আসবেন তো মানে সার্ভিসিংয়ের লোক। জানি না কী প্রসিডিওর আছে, কি খারাপ হয়েছে, কত কী লাগবে, আমি কিচ্ছু জানি না। তবে চলো দেখতে থাকো। আর আমাকে কল করেছিল, ওনারা এই আসলো বলে। চলো। তো ওনারা কল করেছিলেন, আমি রাস্তার ধারেই দাঁড়িয়েছিলাম, ওনারা জাস্ট আসলেন। আর আমাদের বাড়িটা একটু ভিতর দিকে হওয়ার জন্য অ্যাড্রেসটা বোঝাতে আমাদের সত্যিই একটু সমস্যা হয়। তারপর সোজা চলে এসছেন ওনারা ছাদে। হ্যাঁ, নিচের ঘরে আগে গিয়েছিলেন, এসিটাকে অন করে এসছেন, আমাকে প্রবলেম জিজ্ঞাসা করলো, আমি প্রবলেমটা বললাম। তো তারপরে ওনারা ছাদে এসেও সেম জিনিস দেখলেন যে কি সমস্যাটা হচ্ছে। তো ফ্যানটা ঘুরছে, এসিও চলছে, কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়, যেটা হচ্ছে খুব রেয়ার প্রবলেম। তবে হ্যাঁ, এখন ম্যাক্সিমাম টাইমই এই প্রবলেমগুলো হচ্ছে, কারণ অত্যাধিক গরমের সাথে না মেশিন ঠিক কম্প্রোমাইজ করতে পারছে না, সেই জন্যই এই প্রবলেমগুলো আরও হয়ে যাচ্ছে। তো ওনারা এখন বিলটার ছবি তুলে নিলেন, আমাকে বললেন যে বিলটা আছে কি না। তো বিলটা আমি দিলাম। তো ওনারা আমাকে প্রথম ভরসার জায়গা কী দিলেন বলো তো? প্রথম ভরসার জায়গা দিলেন যে আপনার এটা ফ্রি অফ কস্টে হয়ে যাবে। তো আমি প্রবলেমটা তোমাদের একটু পরে বোঝাচ্ছি, উনি আগে এই প্রসিডিওরগুলো কমপ্লিট করে নিই। কিন্তু সবথেকে বড় দুঃখের ব্যাপার, যেটা কিন্তু আজকে সার্ভিসিং কোনোভাবেই সম্ভব নয়, মানে প্রবলেমটা হয়ে গেছে খুব মেজর, সেজন্য কোনোভাবেই এটা আজকে করা সম্ভব হবে না। জাস্ট ওনারা দেখে গেলেন, লিখে নিয়ে গেলেন কাগজপত্র, কবে যে ঠিক হবে সেটা কোনো অ্যাশিওর করতে ওনারা পারলেন না। তাও বললেন মিনিমাম 10 থেকে 15 দিন তো অপেক্ষা করতেই হবে। তো ওনারা চলে গেলেন। এরপর তোমাদেরকে বলবো চলো ঘরে প্রবলেমটা আসলে কোথায় ছিল। কিন্তু গরমের জন্য আমার এসি চলছে না, খারাপ হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে খারাপ হয়েছে কি? দেখো ছবিতে আমি একটা বোর্ড দেখাচ্ছি, সেই বোর্ডটাই গেছে খারাপ হয়ে, মানে ওই পিসিবি বোর্ড, যে বোর্ডের ওয়ারেন্টি 4-5 বছর করে থাকে। তো কপাল ভালো, না হলে কত বহুত টাকার ধাক্কা ছিল। ওই পিসিবি বোর্ডটা নতুন কিনতে গেলে প্রায় 12 থেকে 15 হাজার টাকা দাম আছে, আর রিপেয়ার করলে প্রায় 5,000 টাকা লাগে। যেহেতু ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে রয়েছে, তো এটা থেকে শান্তি। তো চলো, বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ, ওটা এখন একটু ঠিক করে নিই।
সত্যি কথা বলতে এই গরমকালে এসি খারাপ হয়ে যাওয়াটা না খুব সমস্যাজনক একটা ব্যাপার। আর তার উপরে আমি থাকি হচ্ছে ওপরের ঘরে, সেটা হচ্ছে সবথেকে আরও একটা বড় দুঃখের ব্যাপার। তো বিছানার চাদরটা ঠিকঠাক করে পেতে নিলাম, আর সবার আগে আমি অরিজিৎকে ফোন করেছিলাম, কারণ বেচারা না প্রচুর টেনশনে ছিল আমার মতনই। তাকে এটুকু অ্যাসিওর করতে পারলাম যে এখন 5 বা 12 কোনোটাই খরচা হবে না, এটা ফ্রি অফ কস্টে হয়ে যাবে, শুধু সার্ভিস চার্জটা ওদের প্রোভাইড করতে হবে। শুধু কপালটা বেঁচে গেল এই বিলটার জন্য। বিলটা না থাকলে যে আমার কি হতো সত্যিই আমি জানি না। তো চলো এখন যাব ছাদে। কারণ ছাদের দরজাটা খুলে যখন চলে এসেছি, আর ছাদে গিয়ে যখন খুলেছিল মেশিনটা তখন তো জাস্ট ওরা একটুখানি খুলেছিল, না তোমাদের দেখাতে পারতাম। হ্যাঁ, যখন ওরা জিনিসটা রিপেয়ার করতে আসবে তখন তোমাদের দেখাবো যে কোন জিনিসটা পার্টিকুলারলি খারাপ হয়েছে। তাও দেখাচ্ছি। আউটডোর মেশিনটা, এই ফ্যানটা চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, আর ঠিক এই জায়গাটার ভেতর দিকে, ঠিক এই জায়গাটায় থাকে গিয়ে তোমার বোর্ডটা আলাদাভাবে, সেটাই গেছে খারাপ হয়ে। ঠিক এই প্যানেলটা করে থাকে, এই প্যানেলটা করে বোর্ডটা থাকে, সেটা গেছে খারাপ হয়ে। জিনিস যখন খারাপ হয়ে গেছে তখন তো বেশি আফসোস করে কাজ নেই, কারণ আফসোস করলে সত্যিই আমার জিনিসটা ফিরবে না। তবে খারাপ হয়ে গেছে এটা ভেবেই খারাপ লাগছে, তো আর কি করা যাবে। তো চলো নিচে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিই। গুড ইভিনিং মাই ফ্যামিলি। বিকেল বিকেল আজকেও রেডি হয়ে নিয়েছি একটা পার্স। এখন যাবো একটু মার্কেটিং করতে, তো সেই জন্য নিচে মামনিও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গিয়েছি। তো চলো এখন বেরোবো। গরমটা জাস্ট আর সত্যি নিতে পারছি না, সেই জন্য রেডি হয়ে বাইরে বেরোতেও লাগে প্রচুর টেনশন। রেডি হতে হবে, বেরোতে হবে, এটা ভাবতে ভাবতেই আর বেরোতে না ইচ্ছা করে না। কোনো এমার্জেন্সি রিজন ছাড়া আমি অন্তত বেরোই না। আজকে একটু এমার্জেন্সি দরকার, সেই জন্য আজকে যাব বাজারে। আর আমাদের এই রাস্তাটা সবসময়তেই ভিড় থাকে প্রতিদিনের মতোই, কারণ এটা হচ্ছে আমাদের বাজার যাওয়ার একমাত্র পথ। আর তোমরা ভিড় দেখেই বুঝতে পারছো আমরা চলে এসেছি আমাদের এই ফেমাস দীনবন্ধু বস্ত্রালয়, কারণ এখান থেকেই আমরা সকল মার্কেটিং করে থাকি। আর এসেই পড়েছি চরম ভিড়ের মুখে। তো প্রথমেই জায়গা করছি একটু বসার, তো মামনিকেই প্রথমে বসিয়ে দিয়েছি, এমন যে তুমি আগে বসো, তারপর একটু ফাঁকা হলে তারপর নয় আমরা জিনিসপত্র কেনাকাটা করব। তো দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতনই আজকেও প্রচণ্ড ভিড় আছে, যেহেতু সামনেই চলে আসছে জামাই ষষ্ঠী। ওই কথাই বলে না, যাই কিনতে আসি তার ডবল কিনে নিয়ে যাই, আমরাও সেই রকম কিনতে এসেছিলাম শুধুই একটা পাঞ্জাবি আর মামনির দুটো ব্লাউজ। কিনতে এসে যে কত কিছু কিনে নিয়ে গেলাম সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো প্রথমেই দেখে নিলাম যেটার জন্য মেন বাজারে আসে, এই পাঞ্জাবি মানে শর্ট পাঞ্জাবিগুলো যেগুলো বাপি পরে থাকেন। অনেক কালেকশান ছিল, অনেক ভ্যারাইটিও ছিল, কিন্তু সবগুলোই ছিল অনেক বড় বড়। তার মধ্যে এই গ্রিন কালারের পাঞ্জাবিটাই ছিল একটু ঠিকঠাক বলে মনে হচ্ছিল। এবার বাড়ি গিয়ে বাপিকে পরে দেখতে বলবো, যদি ঠিকঠাক হয় রেখে দেবো, না হলে চেঞ্জ করে নিয়ে যাব। পাঞ্জাবি দেখছিলাম, আমার চোখটা ছিল শাড়ির দিকে। কি করি বলো তো, মেয়েদের তো চোখ যাবে শাড়ির দিকেই, সেই জন্য এই দুখানা শাড়ি থেকে না জাস্ট আমি চোখ সরাতেই পারলাম না, এই একটা আর এই একটা। কী কেনাকাটা করেছি দেখাবো কিন্তু নেক্সট ব্লগে। তো আজকের ব্লগ ছিল এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।